সুপ্রিয় দর্শক মণ্ডলী, নেচার অ্যান্ড লাইফ ব্লগ থেকে আপনাদের জানাই স্বাগত। কিছুদিন পূর্বে আমার বাবার এবং আমার দাদার সিম চাষ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম। আজকে সেই সিম চাষের কি পরিস্থিতি সেটার উপরে আরেকটি প্রতিবেদন আপনাদের দেখাতে চলেছি। তাদের দীর্ঘ 3 মাস পরিশ্রমের ফল কিরকম আসলো আপনাদের দেখাবো, এবং এই সিম চাষি যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের কি কি সুবিধা অসুবিধা সে সম্বন্ধে জানবো। তাহলে চলুন আমরা দেখে আসি সেই প্রতিবেদনটি। বন্ধুরা, গত পর্বে আমার দাদার সাথে কথা বলছিলাম। তিনি অত্যন্ত আশান্বিতভাবে আমাদের জানিয়েছিলেন তার এই ছোট্ট অল্প একটু জায়গায়, যেখানে অন্য সকল কৃষক ধান চাষ করতে তার আশেপাশের জমিগুলোতে, সেখানে তিনি এই সিম চাষ করে কীরকম সফলতা পেতে পারে তার সে বিষয়ে প্রশ্ন করেছিলাম। তিনি অত্যন্ত আশান্বিত হয়ে আমাদের বলেছিলেন যে তিনি এখান থেকে ভালো ফল পাবেন। আমরাও আজকে তার এই সিম খেতে এসে যা দেখলাম, আসলে আমরা খুব বিমোহিত হয়ে গেছি যে কত পরিশ্রম করে তারা এত সুন্দর একটা ফসল ফলাচ্ছে। তারপরেও যেটা জানতে পারলাম, এখানে নাকি বিভিন্ন ছত্রাকের আক্রমণ হয়েছিল, সে ব্যাপারে তার কাছে জানবো। আচ্ছা দাদা, এই যে এখানে আমি যে ফার্স্ট পর্বটা দেখলাম, তারপরে যে আপনারা এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনি কি কি সমস্যার এই পাথারের মধ্যে করার ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন সে ব্যাপারে আমাদের কিছু বলেন। কারণ এই ক্ষেতে পোকায় দশাল, সেটা কিরকম পোকা? ওটা আমরা সিমের ছড়া পয়সা যাইত, পরে আমরা ওষুধ ব্যবহার করছি। কি ওষুধ ব্যবহার করছেন? এটা ওষুধ ব্যবহার করছি আমরা এই নাম দাইল থেকে আইনে, পরে ওষুধটা ব্যবহার করছি তেলবিষ। কীটনাশক। কীটনাশকের নামটা কি নাম আছে? নামটা মনে নাই, বায়ার কোম্পানির ওষুধ। এখন কি অবস্থা তাহলে? এখন সেই সমস্যা আছে? এখন সেই সমস্যা নাই, এখন মোটামুটি ভালো। এ ব্যাপারে আমাদের যে উপজেলা কৃষি কর্মকর্তারা আপনাদের কোনো সাহায্য সহযোগিতা করে? সহযোগিতা করলে কি এরা আইলেও ওষুধের কোনো কাজ হয়। এখন যে পরিস্থিতি, সে হিসাবে আপনি কিরকম আশা করতেছেন যে আর কতদিন পর্যন্ত আপনাদের এই সিমটা বিক্রি করতে পারবেন? এখন আশাবাদী যে আরো 2 মাস বিক্রি করুন। আচ্ছা, এখানে কত শতাংশ জায়গা? 20% জায়গা। 20% জায়গা। তো প্রতিদিন এখন 20% জায়গা থেকে কতটুকু সিম আপনি উত্তোলন করতে পারতেছেন? সিম হওয়ায় শুরু থেকে যে তাও 8-10 হাজার টাকা। প্রতিদিন কত কেজি করে উঠছে? প্রতিদিন 40 কেজি 35 কেজি এরকম। এ পর্যন্ত আপনার যে খরচ টরচ হয়েছে সেটা কি তুলতে পেরেছেন? না, খরচের কাছাকাছি অন্তরে যাই হারি। আপনার কি মনে হচ্ছে সেটা খরচ উঠে কিছু লাভবান হবেন? অবশ্যই হবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, দাদা বলতেছে এ পর্যন্ত তার এখানে যে খরচ হয়েছে, আনুমানিক কত টাকা খরচ হয়েছে? আনুমানিক 25,000 টাকার মতন খরচ। এই 20% জায়গায় তার 25,000 টাকার মতো খরচ হয়েছে। এ পর্যন্ত 10,000 টাকার মতো সে এখান থেকে রিটার্ন সে পাইছে। আরো 15,000 টাকা সে আসলে তার যে ক্যাশটা সে এখানে বিনিয়োগ করেছে সেই টাকাটা উঠে আসবে, এবং তারপর সে এখান থেকে মুনাফা করতে পারবে। তাহলে আপনারা উপলব্ধি করুন একজন কৃষক কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলান, এবং সেই ফসলটা আমাদের কাছে পর্যন্ত পৌঁছে এবং আমরা সেটা খেতে পারি। আশা করব আমরা সবাই এই প্রান্তিক কৃষক যারা আছে, যারা এই দেশের চালিকা শক্তি, তাদের পাশে দাঁড়াবো, তাদের সঠিক পরামর্শ দিক নির্দেশনা দিয়ে আমরা সহায়তা করার চেষ্টা করব। আজ এসেছি আমার বাবার সিম খেতে। গত পর্বে যেখানে আপনারা দেখেছিলেন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন তার এই সিম ক্ষেত ফসলে ভরে গেছে। এই যে ফসলে ভরে গেছে, এটার পিছনে যে তার শ্রম, মেধা এবং বিভিন্ন প্রতিবন্ধকতা, সেটা পার করে আজকে যে পরিস্থিতি সে সম্বন্ধে আমরা শুনব।
গত পর্বে আপনারা জেনেছিলেন এখানে ৫৫% জায়গা মিলে তার এই সিম চাষ করছিল। সেখান থেকে এখন কি পরিস্থিতি সেটা আমার বাবার মুখ থেকেই আপনারা শুনেন। আচ্ছা বাবা, দাদা বলছিল তার ক্ষেতে ছত্রাকের আক্রমণ হয়েছিল, যার ফলে তার প্রথম যে পেস্টটা আসছিল সেটা টোটালি নষ্ট হয়ে গেছে। তো সেটা তোমার ক্ষেতেও কি হয়েছিল কিনা? আমারটাই ফার্স্টে ধরছে, আমারটাই ধরার পরে এটা সতর্ক হয়েছে। আমারটা সিম সবার আগাইছিল, সবার আগে হাতে আমার ওই ইটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে উনি পরে হারাকে ওষুধ টাইনে দিয়া পরে খেত মানে তারটা ভালো আছে, আমারটা মানে পরে যে ইয়ে আছে সব শেষ হয়ে গেছে। এখন নতুন করে পুনরায় আবার লাগবে। এতে করে দাদা যে কীটনাশকটা ব্যবহার করছে তুমি সেটাই ব্যবহার করছো? একই ওষুধ, এক দুজনে একসাথে ওষুধ আনি ওই পরামর্শ খেতে। তাহলে এখন যে পরিস্থিতি সেখান থেকে কি তুমি প্রতিদিন সিম তুলতে পারতেছো? এখন এখন থেকে আই হারানে হবে যাক দোষে এই পর্যন্ত 3 বিঘা থেকে 10 মণ সিম তোলা হয়েছে। আচ্ছা, 10। আস্তে আস্তে সামনে আবার তুলতে পারো। এখন তার 2 মাস আছে, আর সামনে 2 মাস আছে, 2 মাস আল্লাহ যা হবাই কুয়ার জল জোয়ার করে ছাড়ছে নতুন করে ওটা নষ্ট হয়ে যায়, এখন নিয়ন্ত্রণে এসে। তার মানে এ পর্যন্ত তুমি 10 মণের মতো সিম উৎপাদন করতে পারছো। তো বর্তমান বাজার মূল্য কত? 80 টাকা বেশি, 70 টাকা 60 টাকা এরকম কেজি বেশি বেশি সিম তো। জেসমিন 3200 টাকা মণ, 10 মণ হলে 30,000 টাকার মতো এ পর্যন্ত বিক্রি করতে পারছো। তো তোমার এখানে খরচ হয়েছিল টোটাল কত? 1.5 লাখ টাকা হয়েছিল। আচ্ছা, তাহলে 55% জায়গায় 1.5 লাখ টাকার মতো খরচ হয়েছে। এই পর্যন্ত 30,000 টাকার মতো সে মুনাফা ফিরে পেয়েছে। আরও 1,20,000 টাকার মতো সে এখানে থেকে মুনাফা যদি সে পায়, তাহলে তার এখানে বিনিয়োগ, সে বিনিয়োগটা উঠে আসবে। সেক্ষেত্রে তোমার মতামত কি? তুমি কি আশা করতেছো যে পরে যদি আল্লাহ কোনো ই না দেয় আর 2 মাস 2.5 মাস বেশি ওইটাও বেশি আমার ব্যাকগ্রাউন্ডে উঠলে আমার ডেইলি 30-40 মিনিট 35 মিনিট উঠান যদি এইটুকু আশায় দিয়েছে। আচ্ছা, এখানে ওই দাদার কাছে কথা বললাম যে তারা ওই পানি যে সংকটটা, পানিটা সেই বাসায় থেকে মোটর থেকে নিয়ে আসতে হয়, সেটা কি তোমার তুমি কিভাবে পানি এখানে শেষ দাও? একভাবে দুজনে এক লাইনে পানি আনি, একদিন আছে আমি 2 দিন বাড়তি। আচ্ছা, তাহলে এরপর মান্থলি কারেন্ট বিল কিরকম আসে? কারেন্ট বিল 1500 টাকা হয় মাত্র, আর বেশি আসে 2-2.5 টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে এখানে তাদের সবচেয়ে মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে গিয়া পানির সমস্যা। এই যে খাল, একদম এই খালের পাশে তার সিম ক্ষেত, 2টি সিম ক্ষেত। কিন্তু দুঃখের বিষয় একটাই যে এই খালের পানি কৃষকরা ব্যবহার করতে পারতেছে না। কেন? পানির দূষণের কারণে। তারা কি করতেছে? এখান থেকে দেখেন, এখান থেকে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, তার পিছনে তার বাড়ি, অ্যাটলিস্ট 1.5 কিলোমিটার রাস্তা হবে, এবং সেখান থেকে প্লাস্টিকের পাইপ দিয়ে মোটরের সাথে এই পর্যন্ত তারা মোটর থেকে পাইপ দিয়ে পানি নিয়ে আসে। ওইখান থেকে 1.5 কিলোমিটার রাস্তা থেকে এখানে পানি ক্ষেত পর্যন্ত পৌঁছাইতে অ্যাটলিস্ট 30 থেকে 35 মিনিট সময় লাগে। এবং এই যে পানিগুলো আসতেছে 30 থেকে 35 মিনিট সময় লাগছে, এখান থেকে 1 টাকা বিদ্যুৎ বিল আসছে। তাহলে একজন কৃষক কতটুকু কষ্ট করে, কতটুকু শারীরিক পরিশ্রম করে তার ফসল ফলায় এখন ভালো একটা মুনাফা পাওয়ার আশা। কিন্তু আমরা প্রতিনিয়ত কি দেখতেছি, বাজারে নিয়ে গেলে একজন প্রান্তিক কৃষক সে তার সঠিক মূল্যটা পাচ্ছে না। তাই সরকারের প্রতি, পরিবেশ অধিদপ্তরের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে আমাদের দেশে এই ছোট ছোট খাল এবং নদ নদীগুলা, যেগুলো এইভাবে বিভিন্ন ফ্যাক্টরির পানি রিসাইক্লিং না করার কারণে দূষিত হচ্ছে, সেদিকে দৃষ্টি দিবেন।